গ্রো লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এবার এপিসোডে আপনি জানবেন বিভিন্ন জাতের বাজরিগার পাখির দাম। দামে সস্তা এবং সুন্দর বাহারি রঙের এই বাজরিগার পাখিগুলো পাখি প্রেমীদের কাছে অনেক বেশি জনপ্রিয় পোষা পাখি হিসেবে। পোষা বাজরিগার হিসাবে প্রায় 7 ধরনের বাজরিগার সবচেয়ে বেশি পুষতে দেখা যায়। আজকে আপনি জানবেন কিভাবে আপনি খুব সহজে ভালো জাতের বাজরিগার পাখি চিনতে পারবেন এবং কোন জাতের বাজরিগার পাখির দাম কত। তাছাড়া আপনি যদি বাজরিগার পাখি কিনতে চান তবে প্রতি জোড়া বাজরিগার পাখি মাসে কত টাকার খাবার খাবে এবং এদের একটা নতুন সেটআপ তৈরি করতে আপনার কত টাকা খরচ হতে পারে তাও জানার চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। সাধারণ বাজরিগার। নানা রঙের কালার ভ্যারাইটির সাধারণ বাজরিগার পাখিগুলোর দাম শুরু হয় প্রতি জোড়া 600 টাকা থেকে 1500 টাকার মধ্যে। তবে পাখির বয়স, কালার কম্বিনেশন এবং কোয়ালিটির উপর পাখির দাম অনেকটা নির্ভর করে। এক জোড়া সাধারণ বাজরিগার পাখি প্রতি মাসে 1 থেকে 1.5 কেজি খাবার খায়। প্রতি কেজি খাবারের মূল্য 80 থেকে 120 টাকা। এবং এই ধরনের এক জোড়া পাখি যদি আপনি খাঁচায় পালন করতে চান তাহলে আপনার একটা 18x12 সাইজের খাঁচার প্রয়োজন হবে। এরকম একটা খাঁচার মূল্য পড়বে 250 থেকে 300 টাকা। এই ধরনের একটা খাঁচায় আপনি এক জোড়া সাধারণ বাজরিগার পাখি পালন করতে পারবেন। জাপানিজ বাজরিগার। উজ্জ্বল রং আর পাখার উপর ফুলের মতো পালকে ভরা এই কিউট পাখিটি হচ্ছে জাপানিজ বাজরিগার। আপনি যদি এই পাখিগুলো কিনতে চান তবে জোড়া প্রতি দাম পড়বে 5000 থেকে 30,000 টাকার মধ্যে। এটি বাজরিগারের জাতগুলোর মধ্যে সবচেয়ে দামি পাখির একটি। এই পাখিগুলোর এক জোড়া প্রতি মাসে 1 থেকে 1.5 কেজির মতো খাবার খায়। জাপানিজ বাজরিগার যেহেতু একটা দামি পাখি তাই পাখিগুলোকে পালন করতে বিদেশি সিড মিক্স ব্যবহার করা হয়। প্রতি কেজি বিদেশি সিড মিক্সের দাম 200 থেকে 250 টাকা। তাছাড়া আপনি চাইলে এদের জন্য দেশীয় সিড মিক্সও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে প্রতি কেজি সিড মিক্স তৈরি করতে খরচ হতে পারে 100 থেকে 120 টাকার মধ্যে। সাধারণ সিড মিক্সের বাইরেও এই ধরনের পাখিগুলোকে সবসময় বিভিন্ন ফল, ফ্রুটস এবং সবজি খেতে দেয়া হয়। স্পেঞ্জেল বাজরিগার। বাহারি রঙের পালক আর ডানার উপর প্রজাপতির মতো শেডালা এই পাখিটি হচ্ছে স্পেঞ্জেল বাজরিগার। পাখিগুলোর জোড়া 1000 থেকে 1500 টাকার মধ্যে হয়। স্পেঞ্জেল বাজরিগার পাখিগুলোর দাম সাধারণ বাজরিগার পাখির প্রায় কাছাকাছি বা সামান্য একটু বেশি হয়। এই পাখিগুলোকে সাধারণত দেশীয় সিড মিক্স খাইয়ে পালন করা হয়ে থাকে। প্রতি কেজি খাবারের মূল্য 80 থেকে 120 টাকা এবং প্রতি মাসে এই পাখিগুলোও 1 থেকে 1.5 কেজির মতো খাবার খাবে। আপনি যদি এই পাখিগুলোকে পালন করেন তবে আপনার প্রতি মাসে খাবার বাবদ এক জোড়া পাখির পেছনে 100 থেকে 150 টাকার মতো খরচ হতে পারে। খাদ্য তালিকায় সিড মিক্সের পাশাপাশি সব ধরনের বাজরিগার পাখিকেই বিভিন্ন রকমের ফল, ফ্রুটস খেতে দেওয়া হয়। এছাড়া সপ্তাহে 2 দিন সফট ফুড এবং এগ ফুড আপনাকে নিশ্চিত করতে হবে।